কৃত্রিবাসী রামায়ণ আদিকাণ্ড বিজ্ঞানে রাজা দশরথ কর্তৃ কন্ধমুনির পুত্র সিন্ধুবদ বিবরণ অনুজ্ঞা করি ইন্দ্র চারি জল ধরে সাত দিন বৃষ্টিকর অযোধ্যা নগরে আবর্ত সম্বর্ত দ্রোণ আর যে পুষ্কর চারি মেঘে বৃষ্টি করে পৃথিবী উপর নদী পূর্ণ হইল জল অনাবৃষ্টি ঘুচিল বৃক্ষেতে হইর ফল জীবন পাইয়া সব জীবের সমৃদ্ধি তপস্যার যেন মনোরথ সিদ্ধি দান ধ্যান সদা করে রাজ্যে প্রজাগন সুখে রাজা রাজ্য করে সম্পদ ভাজন রাজ্য করে দশরথ যেন পুরন্দর রাজার বয়স নয় হাজার বৎসর সাত শত পঞ্চাশ যে নৃপতি রমণী কারো পুত্র নাহি রাজা বড় অভিমানী ভার্গব রাজার কন্যা ছিল একজন তার গর্ভে এক কন্যা জন্মিল তখন পরমা সুন্দরী কন্যা অতি সুচরিতা স্বর্ণমূর্তি দেখি নাম রাখে হেমলতা লোম্পাদ রাজা দশরথের যে সখা অঙ্গদেশে বসতি ধনের নাহি লেখা জন্মিয়াছে সুতা দশরথের শুনিয়া লোম্পা দানে তারে লোক পাঠাইয়া সত্য ছিল পূর্বেতে করিতে নারে আনো মহাপুণ্যবান রাজা ধর্ম অধিষ্ঠান কন্যা চলে লোম্পা ভূপতির ঘরে দশরথ রাজত্ব করেন নিজপুরে দৈবের নির্বন্ধ আছে না হয় খণ্ডন মৃগা করিতে রাজা করেন গমন হস্তি ঘোড়া রাজার চলিল শতে সতে মৃগোন্নেষিয়া রাজা বেরান বনেতে প্রমিয়া বেরান রাজা নিবিড় কানুন অন্ধকের তপবনে গেলেন তখন শ্রমযুক্ত হইয়া বসেন বৃক্ষতলে দিব্য সরোবর দেখলেন সেই স্থলে অন্ধক মুনির পুত্র সিন্ধু নাম ধরে কলসিতে ভরে জল সেই সরোবরে কলসির মুখ করে বুক বুক ধ্বনি রাজা ভাবে জলপান করিছে হরিণী পাতা লতা খাইয়া এসেছে সরোবর ইহা ভাবি বধিতে জুড়েন ধনুস্বর শব্দভেদী বান রাজা শব্দমাত্র হানে উনি পুত্র পরে বান আরে ক্ষণে বিজ্ঞানে বান হানে রাজা দশরথ বানাঘাতে মুনি পরে প্রাণুষ্ঠাগত কৃগের উদ্দেশ্যে রাজা যান দৌড়াদৌড়ি কৃগ নহে মুনিপুত্র যায় গড়াগড়ি দেখেন সিন্ধুর বুকে বিদ্ধ আছে বান অতি ভীত দশরথ হরির পরান বুকে বান বাজিয়াছে কথা নাহি সরে জল দেহ বলে মুনি হস্ত অনুসারে অঞ্জলি পুড়িয়া রাজা আনিয়া জীবন মুখে দিবামাত্র মুনি পাইল চেতন ছিঁড়ে হাত দিয়া রাজা করে অনুতা ব্যাকুল দেখিয়া মুনি নাহি দীর্ষাপ মুনি বলে দশরথ হয় কি কারণ তোমারে সাপিয়া আমি পাব কত ধন কপালে যা থাকে তাহা না হয় খণ্ডন পূর্ব জনমের কথা হইল স্মরণ পূর্বেতে ছিলাম আমি রাজার কুমার মারিতাম বাটুলেতে পক্ষী অনিবার কপতি কপত পক্ষী ছিল এক ডালে কপতেরে মারিলাম একই বাটুলে মৃত্যুকালে কপত আমারে দিল সাপ প্রজন্মে পাবে এই রূপ মনস্তাপ ব্যর্থ না হইল সেই পক্ষীর বচন হইল তোমার বানে আমার মরণ লইলা আমার প্রাণ কোন অপরাধে আমারে মারিয়া বড় পড়িলে প্রমাদে অন্ধপিতা মম শ্রীফলের বনে তারা মরিবেন আমার বিহনে এই বড় দুঃখ মম রহিল যে মনে মৃত্যুকালে দেখা না হইল দোহাসনে আমি অন্ধকের প্রাণ হইয়াছিলাম ত্রিশ নাইশলীল ফল ক্ষুধায় দিতাম আর কেবা ফল জল দিবেক দহাকে অনাহারে মরিবেন আমা পুত্র শোকে এই সত্য দশরথ করহ আপনে আমার লইয়া যাও পিতা মাতার সদনে ইহা বিনা তোমার নাহিক প্রতিকার নহে সৃষ্টি নাশ হবে মজিবে সংসার মৃত্যুকালে সিন্ধুমুনি নারায়ণে ডাকে নারায়ণ বলিতে উঠিল রক্ত মুখে দেখি দশরথ হইলেন কম্পমান খসাইলেন তাহার বুক হতে হতেবান ভূপতি ভাবেন আসি মৃগ মারিবারে ঘটিল তপসিহত্যা আমার উপরে কৃত মুনি তুলি রাজা লইল কাঁধেতে অন্ধকের বনে গেল কান্দিতে কান্দিতে হ্যাথা তপবনে বসি অন্ধক অন্ধকি হ্যাথা তপবনে অমঙ্গল দেখি গৃহিণী বলেন নাথে কি কুরক্ষণ আজি কেন পুত্রের বিলম্ব এতক্ষণ অন্ধক বলেন শুন পাগলি গৃহিণী আর দিন নিকটে পাইতো ফল পানি আজি বুঝি গিয়াছে সে দূরস্থ কানুন সেই হেতু বিলম্ব হইল এতক্ষণ এই কথাবার্তা তারা কহেন দুজন মরকোলে করি রাজা গেলেন তখন শুষ্ক শ্রীফলের পাতা মোচমোচ করে অন্ধক বলে এই পুত্র আইল ঘরে চক্ষু নাই দুইজন দেখিতে না পায় এস পুত্র বলিয়া ডাকিছে উভরায় কালি হইতে উপবাসী করিব পারন ফল জল দেহ রাখহ জীবন দুই জোন ছাড়ে রাজার তরাস আদিকাণ্ড রচিল পণ্ডিত পৃথিবীবাস